হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর একটা রেসিপি, যা অনেক মানুষ আছে যাদের আলু খুব বেশি পছন্দ করেন। আর যারা আলু পছন্দ করেন না তারাও এই রেসিপিটি পছন্দ করবেন। আমার কিন্তু আমি আলু প্রিয় মানুষ না, কিন্তু মাঝে মধ্যে কিছু আলুর রেসিপি আমার খুব ভালো লাগে। তো এই আলু রেসিপিটা অসাধারণ, আমি নিজে অনেকগুলি খেলাম। তো যাই হোক, এই যে আলুগুলো একদম ছোটো ছোটো সাইজের, বড় না। সিদ্ধ করে নিতে হবে লবণ দিয়ে, প্রপার সিদ্ধ করতে হবে। দেন আমি এখানে একটা টুথপিক দিয়ে দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গেলে যে একটু হালকা একটু ঠান্ডা হলেই চলবে। আর আমার আলুগুলি আসলে অনেক দিন হয়ে গেছে বাসায়, তো ভাবলাম যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে একটা মগের সাহায্যে, যেখানে আপনারা যে কোনো একটা গ্লাস কাপ এরকম এই যে সেপটা করে নেবেন আলুটাকে। দেখতে পাচ্ছেন, জাস্ট একটা সেপটা করে নেবেন। তো খুবই মজা লাগে, কিন্তু সেপটা করতে মানে মজাই লাগে। মানে একটা একটা আপনারা নিজেরা করলে বুঝবেন, একটা ভালোই লাগে। তো যাই হোক, আমি আলুগুলি সব এভাবে করে সেপটা করে নিব। তো আমি সবগুলো আলু এভাবে চ্যাপটা করে নিলাম। এখন এখানে আমি আমার ঘিটা অলমোস্ট শেষ হয়ে আসলো। তো আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। এখানে দুইটা তাওয়া বসে, মানে অ্যাকচুয়ালি এখানে দুইটা মিলে একটাই তাওয়া, একটা আরেকটার সাথে জয়েন করা যায়। তো আমি আজকে দুইটা আলাদা করে দিলাম। তো দুটোটার মধ্যে ঘির একটু পরিমাণটা বেশি দিতে হবে, এটা তেলের মধ্যে যেহেতু ভাজাটা হবে, আলুটা ভাজবো, তো এই জন্য ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলাম। তো যাই হোক, ঘিটা হালকা একটু মেল্ট করে নিব। তো এখানে আমি সেই আলুগুলি দিয়ে দিব, যেগুলি আমি সিদ্ধ আলুগুলি, যেগুলি যে এভাবে করে চ্যাপটা করে নিলাম, সেইগুলি দিয়ে দিচ্ছি। অসাধারণ এই রেসিপিটি, আপনারা ট্রাই করবেন একবার হলেও, খুবই ভালো লাগে। তো এখন আমি একটা একটা করে সবগুলি আলু দিয়ে দিব তাওয়াতে। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি এই দোনো তাওয়াতে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম আলুগুলি। এখন এক একটা সাইড 3 মিনিট করে আমি ভেজে নিব, 3-4 মিনিট করে। এবং আগুনটা বেশি জোরে দেওয়া যাবে না, মোটামুটি মিডিয়াম হাই হিটে ভেজে নিব। তো 3-4 মিনিট পরে এভাবে করে উল্টিয়ে দিব। এগুলি ক্রিস্পি হবে, পরে ক্রিস্পি, ভিতরে একটু নরম টাইপের, মানে ফ্রেঞ্চ ফ্রাইস যে টাইপের হয় অ্যাকচুয়ালি সেরকমটাই হবে। উপরে ক্রাঞ্চি, ভিতরে একটু নরম থাকে না, ঠিক সেরকমই হবে, ফ্রেঞ্চ ফ্রাইসের মতো। বাট এটা খুবই দারুণ টেস্টি হয়। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি আলুগুলি এভাবে সুন্দর করে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন, আমার আলুগুলি কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার এখান থেকে আমি সেই ব্যাসিলটা আমি এই যে কুচি করে নিলাম, আর রসুনটারে গ্রেট করে নিলাম। আমি এখানে লবণ ইউজ করতেছি, কুশার সল্ট সেটা ইউজ করতেছি। তো আর ইউজ করবো এখানে আমি ব্ল্যাক পেপার, পরিমাণ মতো এখানে আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দিব। তো আমি এখানে ব্ল্যাক পেপারটা দিয়ে দিলাম অফ ক্যামেরায়, যেহেতু আমার বাম হাতে ফোনটা ধরা। তো এবার আমি দেখতে পাচ্ছেন এখানে সেই আলুগুলি দিয়ে দিলাম। এখন জাস্ট খুব ভালো করে মিক্স করে নিতে হবে হার্বসের সাথে এবং রসুনের সাথে, একটু ভালো করে মিক্স করে নিতে হবে। তো হয়ে গেছে আমার খুবই মজার, খুবই সুস্বাদু আলুর এই রেসিপিটি। তো ট্রাই করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।